তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। এতে নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। নিউ ইয়র্কে স্মরণকালের সবচেয়ে বেশি তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া লং আইল্যান্ড এবং নিউ জার্সির উত্তরে একই রকম পরিস্থিতি তৈরি হতে পারে। অতিরিক্ত তুষারপাতে দেখা যাচ্ছে না পথঘাট, এতে ব্যাহত হচ্ছে নিরাপদ যান চলাচল। শীতকালীন ঝড় ডেভিনের প্রভাবে বাতিল হয়েছে ১৫০০-এর বেশি ফ্লাইট। কেনেডি, নিউ ইয়র্ক ও লাগার্জিয়া বিমানবন্দরে সবচেয়ে বেশি ফ্লাইট বাতিল ও বিলম্বিত হয়েছে। পাশাপাশি এয়ারলাইন্সগুলোর মধ্যে জেট ব্লু ও ডেল্টা সবচেয়ে বেশি ফ্লাইট বাতিল করেছে। বেঙ্গল ইন্সপায়ার অ্যাপে ব্যাংকিং এখন হাতের মুঠোয়। ঘরে বসেই 24/7 ব্যাংকিং সেবা পেতে ইনস্টল করুন এখনই।